আসসালামু আলাইকুম। তো আজকে দেখানো আপনাদেরকে এই কানেক্টর আমি কীভাবে জয়েন করছি বা এখানে ওয়াটারপ্রুফ কানেক্টর আমি কীভাবে লাগাইছি আপনাদেরকে দেখাবো। আর এখানে এটা যখন শুরু যাবে তখন দেখবেন যে একবার এটা শেষ, এখানে আর পানি ঢোকার সম্ভাবনা নাই। যে ওয়াটারপ্রুফ কানেক্টর লাগাইছি, তো দেখুন সম্পূর্ণ ভিডিও আর লাইক এন্ড শেয়ার অবশ্যই করবেন। আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো, এই দেখছেন এখানে পুরান একটা কেবল আছে। তো এই পুরান কেবলটার আমি এই নতুন কেবলের সাথে জয়েন করবো। দেখছেন নতুন কেবল আনছি, ঠিক আছে। এই হচ্ছে নতুন কেবল, যেহেতু এটা পুরাতন, আগে আমরা রিফারিং কাজ করতেছি। তো এখানে আপনার তবলনটা ছিল, এখানে ওয়াল ছিল আগে, এই দেখছেন তার এখানে বরাবর ওয়াল ছিল, ঠিক আছে। এখন কিন্তু আমরা কাইটে সেটা নিয়ে যেতেছি ভিতরে। এই হচ্ছে যে পুরাতন কেবলটা। পুরাতন কেবলটা কিন্তু ওই তাবলন পর্যন্ত পৌঁছাইব না, ঠিক আছে। সেক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু এখানে নতুন কেবল আবার নিয়ে আসছি 7 মিটার। এখানে কিন্তু মিটার হিসাবে কাজ হয়, বাংলাদেশে কিন্তু গজ হিসাবে, ঠিক আছে। তো হচ্ছে যে এখানে কেবলটা হচ্ছে 35 মিলি, ঠিক আছে। 35 মিলি কেবল আছে এখানে, আপনাদেরকে দেখাই। এই দেখেন এখানে এখানে দেখা যাইতেছে না, কিন্তু এটা হচ্ছে 35 মিলি কেবল, ঠিক আছে। 4x35mm2, ঠিক আছে। তো এখানে হচ্ছে যে আপনার তিনটা হচ্ছে ফেস, লাল, হলুদ, নীল, কালো, ঠিক আছে। তিনটা হচ্ছে ফেস, আর হচ্ছে আর্থিং নাই এখানে, শুধু 4টা তার আর্থিং ছাড়া, ঠিক আছে। তো এখন আমরা কীভাবে এটাকে কানেক্ট করবো বা কীভাবে এটা জয়েন করবো, ওয়াটারপ্রুফ জয়েন্ট এটাকে বানাবো আমরা, অবশ্যই আপনাদেরকে দেখাই। এখন একটা জয়েন্ট আছে আমরা নিয়ে আসছি, হচ্ছে যে ওয়াটারপ্রুফ এটা কানেক্টর। তো হচ্ছে যে এখন দেখেন, এটা হচ্ছে যে ওয়াটারপ্রুফ, ঠিক আছে। তো হচ্ছে যে বক্সের এটার ভিতরে লিকুইড আছে। যখন এই জয়েন্টটা করার পরে কিন্তু এই বক্সটা আমরা ফিটিং করবো তারের উপরে ফিটিং করার পরে তারপর কিন্তু আমরা লিকুইড আছে, লিকুইডটা আমরা ডালবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আমরা সম্পূর্ণ কাজটা কীভাবে করি অবশ্যই ভিডিওটা দেখবেন সম্পূর্ণ, অবশ্যই আপনি শিখতে পারবেন। এরকম জয়েন্ট দেওয়ার জন্য অবশ্যই দেখবেন সম্পূর্ণ ভিডিওটা, যেহেতু যারা সৌদি আরবে কাজ করেন অবশ্যই অনেক জায়গায় কেবল শর্ট হয়ে যায়, 1 মিটার 2 মিটার 3 মিটার এরকম শর্ট হয়ে যায়, কিন্তু অনেকেই কেবল জয়েন দিতে জানেন না। তো যারা জানেন তারা তো আলহামদুলিল্লাহ ভালো। তো দেখবেন এখন আমি কীভাবে এখানে জয়েন করি। তো আমি বক্সটা খুলে আপনাদেরকে দেখাই। যে এখানে হচ্ছে যে কানেক্টরগুলো এখানে দিছে, আপনার সিরিজ পেপার দিছে, টেপ দিছে, আর হচ্ছে যে পলিথিন দিছে হাতে লাগানোর জন্য, যাতে যেই গামলা আছে এই গামলা যাতে হাতে না লাগে সেই জন্য কিন্তু এখানে পলিথিন দিছে। হাতের গ্লাভস দিছে, গ্লাভস কিন্তু এখানে দেওয়া আছে, ঠিক আছে। তো গ্লাভস দেওয়া আছে, আর এটা হচ্ছে যে একটা প্লাস্টিক, এটা কিন্তু কভারটা, এটার ভিতরে কিন্তু ওয়াটারপ্রুফ হবে, এই জিনিসটা দিয়েই কিন্তু ওয়াটারপ্রুফ হবে। তো কীভাবে আমরা সম্পূর্ণ কাজটা করি অবশ্যই দেখবেন। তো হচ্ছে যে ওয়াটারপ্রুফের জন্য এটা হচ্ছে যে, তো এখানে ট্যাব আছে আর এখানে ড্রয়িংটা আছে, আপনাদেরকে দেখাই। এই হচ্ছে যে ড্রয়িংটা, ঠিক আছে। তো এই হচ্ছে যে লিকুইডটা আমরা জয়েন করবো, আর তারগুলো জয়েন করবো। এই হচ্ছে যে জয়েন্টার, এই হচ্ছে যে এইগুলো দিয়ে আমরা জয়েন করবো 35 মিলি কেবল, ঠিক আছে। দেখতেছেন কি মোটা মোটা, ঠিক আছে। সবগুলো দিয়ে জয়েন করবো। দেখবেন আমি এখানে কিভাবে এই সম্পূর্ণ কাজটা করি, ঠিক আছে। কেবলটা কিভাবে আমি জয়েন দিই, এই দেখছেন উপরে কিন্তু আপনার তিনটা, নিচে কিন্তু তিনটা তার দেওয়া আছে, 3 তারে 3 কিন্তু জয়েন্টটা দেওয়া আছে। আর উপরে দেখছেন যে গুণাগুলো কিন্তু একসাথে পেছানো আছে, আর পাশে কিন্তু এক পাশের থেকে কিন্তু একটা তার নিয়ে আসছে। তো এটা হচ্ছে গুণাটা, যেটা এটা হচ্ছে নিউট্রাল, আর এই পাশে যেটা এটাও নিউট্রাল কালো তারটা, ঠিক আছে। কালো তার কিন্তু কালো তারের সাথে আর ফেসগুলো কিন্তু আলাদা আলাদা হইব, ঠিক আছে। তো এই পাশে দেখেন নিচে নিচে কিন্তু আপনাদের দেখাইছে, এখানে কিন্তু প্রায় দেখাইছে যে জুম করে দেখার জন্য বা ভালোভাবে দেখার জন্য, যে যখন এই যে বক্সটা আছে এই বক্সটা যখন লাগানোর পরে কিন্তু এই যে দেখছেন সাইডে কিন্তু ট্যাপিং করা লাগবে, ঠিক আছে। ট্যাপিং করার পরে কিন্তু আপনি দেখবেন যে ভালো করে দেখবেন যে কোনো কারণে লিক আছে কিনা। লিক যদি থাকে, যখন আপনি একটা লিকুইড আছে, লিকুইডটা যখন আপনি ডালবেন তখন কিন্তু আপনার লিকুইডটা বাহির হওয়ার সম্ভাবনা থাকতে পারে। সেই ক্ষেত্রে কিন্তু এই যে জুমিংটা দেখাইছে এটা কিন্তু খুব ভালোভাবে মনোযোগ দিয়ে দেখার জন্য বলছে, যাতে এখানে যাতে আপনার কোনো ধরনের সমস্যা বা দুর্বলতা যাতে না থাকে, ভালোভাবে দেখার জন্য। তো এই পাশে আপনাদেরকে দেখাই, এই পাশে হচ্ছে যে দেখেন বক্সের মধ্যে কিন্তু
বক্সের মধ্যে কিন্তু সুন্দরভাবে আপনি কেবলটা ফিটিং করবেন। বা এখানে এই দেখছেন এই পাশে কিন্তু 4টা কেবল, 2টা জয়েন্ট কেবলকে সুন্দরভাবে জয়েন করবেন। তারপর এখানে কিন্তু দেখাইছে যে সিরিজ পেপার দিয়ে হালকা ঘষবেন, কত মিলিমিটার, 20 মিলি, ঠিক আছে। আর এই পাশে দেখা গেছে যে আপনি লক করতে পারেন। এই দেখেন এই পাশে কিন্তু দেখাইছে আপনি স্ক্রুড্রাইভার দিয়েও লক করতে পারেন, বা কেবল লেগস আছে, কেবল লেগস দিয়ে যেটা দিয়ে প্রেশার দিয়ে আপনার কেবলটা লক করা হয় সেটা দিয়েও করতে পারেন, ঠিক আছে। দুই প্রকার দিয়ে রাখছে, ঠিক আছে। এখানে কিন্তু 2 প্রকার দিয়ে রাখছে, একটা হচ্ছে স্ক্রুড্রাইভার আর একটা হচ্ছে কেবল লেগস দিয়ে আপনি কেবলটা লক করতে পারেন 2টা জয়েন্টে। তো 2টা জয়েন্টে যখন লক করার পরে কিন্তু এই দেখতেছেন এই পাশে এইখানে এই যে এখানে 4টা যখন জয়েন্ট হইব, 4টার জয়েন্টের মাঝখানে কিন্তু এইভাবে এই প্লাস্টিকটা আমরা দিয়ে দিব, ঠিক আছে। এই প্লাস্টিক দেওয়ার পরে এখানে কিন্তু সুন্দরভাবে আবার কি করবো, একটা কেবল ট্রাই দিয়ে সুন্দর করে বাঁধ দেবেন, যাতে 4টা কেবল যাতে একসঙ্গে থাকতে পারে, ঠিক আছে। তো আমি কিন্তু আরেকটা অন্যভাবেও কাজ করবো, এখানে আপনাদেরকে দেখাবো ভিডিওতে, সম্পূর্ণ ভিডিওতে দেখবেন ধৈর্য সহকারে। তো এখানে কিন্তু ভালোভাবে করার পরে কিন্তু এই দেখছেন লিকুইডটা, একটা লিকুইড আছে, এই লিকুইডটা আমরা ডালবো। তো লিকুইডটা আমরা কীভাবে ডালি অবশ্যই আপনাদেরকে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, মনোযোগ সহকারে দেখবেন। অবশ্যই এই ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট হতে চলছে, কারণ এই ভিডিওটা থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। তো যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর লাইক এবং শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অন্য ভাইদের কাছে শেয়ার করে দেবেন, আর আমাদের বেল আইকনটা বাজিয়ে অবশ্যই আমাদের সঙ্গে থাকার চেষ্টা করবেন। এখন কিন্তু আমি দেখতেছেন এখানে তারগুলো সুন্দরভাবে ঝুলে নিছি এইভাবে, ঠিক আছে, যাতে ভিডিও যাতে লম্বা না হয় সেজন্য কিন্তু আমি তারগুলো ঝুলে নিছি এখানে। তো এখন এই দেখতেছেন এখানে কিন্তু ড্রয়িংয়ের মধ্যে অনেকেই কিন্তু বলতে পারে, দেখেন এই দেখেন এখানে কিন্তু দেওয়া আছে সম্পূর্ণভাবে কি করা লাগে, ঠিক আছে। এই দেখছেন সব কিছু কিন্তু এখানে কিন্তু সম্পূর্ণ উল্লেখ করা আছে। তারপর এই দেখতেছেন এখানে কিন্তু একটার মধ্যে কিন্তু 4টা তার, ঠিক আছে, একটা বক্সের মধ্যেই, ঠিক আছে, একটা বক্সের মধ্যেই। তো পরে কিন্তু আমি লিকুইডটা পরে ডালবো সবার পরে। তো এখন আমি কিন্তু এখানে 35 মিলিগুলা, এই 35 মিলিগুলার সাথে 35 মিলি জয়েন করবো, ঠিক আছে। আর এখানে যেহেতু পুরান কেবল যেহেতু 16 মিলি আছে, এখানে একটা কেবল 16 মিলি আছে, তো 16 মিলিটারে কী করবো, 16 মিলি একটা গ্যাপিস খাওয়াবো, গ্যাপিস খাওয়ানোর পরে এটার ভিতরে কিন্তু 35 মিলি ঢুকাই দেবো, এই যে, ঠিক আছে। এইভাবে এইভাবে কাজ হবে, ঠিক আছে, এই হচ্ছে যে কাজ। তো এখন আমি কীভাবে করি দেখেন। তো এখন দেখতেছেন আমি কিন্তু এখানে সুন্দরভাবে কি করছি, কেবল লেগসগুলো লাগাই নিয়েছি, ঠিক আছে। কেবল লেগসগুলো লাগানোর পরে কিন্তু আমি এগুলো কিন্তু চেক করবো যে ঠিক আছে কিনা, টাইটভাবে লাগছে কিনা। তো এগুলো লাগানোর পরে কিন্তু সুন্দরভাবে আপনারা ট্যাপিং করবেন, একটার সাথে সাথে একটা না লাগে, ঠিক আছে। ট্যাপিং করার পরে আমরা কি করবো, এখানে সুন্দরভাবে ওই যে প্লাস্টিকটা দেখাইছিলাম ড্রয়িংয়ের মধ্যে, সেই প্লাস্টিকটা কিন্তু মাঝখানে আমরা দিয়ে দিন, এই দেখছেন মাঝখানে দিছি, দেওয়ার পরে কিন্তু কেবলটাই দিয়ে সুন্দর করে এটা বাঁধ দিছি যাতে মজবুতভাবে থাকে। দেখেন 1 নম্বরে কিন্তু গরম আর ঠান্ডা দুটোটাই আছে, ঠান্ডাটাও আছে আর গরমটাও আছে, +20 ডিগ্রি আছে আর সি আছে ঠান্ডা, ঠিক আছে। দুটোটার সাথে একত্র করবেন। 2 নম্বরে দেখেন মাঝখানে কিন্তু একটা লক আছে, দুটোটার পাশে কিন্তু একটা লক আছে, এই পাশে কিন্তু দেখেন আপনার লকটারে খুলতে হইতেছে। লকটারে খোলার পরে কিন্তু দুটোটারে একসাথে মিক্স করবেন, উপরে নিচে ঝাঁকিয়ে দুটোটারে 3 মিনিট যাবত মিক্স করবেন। এইভাবে 3 মিনিট যাবত মিক্স করার পরে কিন্তু আপনি কি করবেন, এটারে এই পাশে দেখান ড্রয়িংয়েও কিন্তু সুন্দরভাবে বুঝে রাখছে, এটা কিন্তু সবগুলোরে একত্রে নিয়ে আসবেন, বা একত্রে না আনলেও আপনার সমস্যা নাই। 3 মিনিট যাবত যদি মিক্স করেন এইভাবে কিন্তু এই দেখছেন 7 নম্বরে কিন্তু এটা আপনার যে কেবলের আছে এটার মধ্যে কিন্তু ঢালবেন, ঠিক আছে। এখন আমি যেভাবে ডালবো ঠিক এরকমভাবে কেবলটা কিন্তু আমার কমপ্লিট করা আছে। কেবলটা যখন কমপ্লিট করা আছে তখন কিন্তু আমি লিকুইডটারে এইভাবে ডালবো, ঠিক আছে। তো দেখতেছেন আমি কীভাবে ডালবো, এখন সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। এখন দেখবেন এখানে আমি সুন্দরভাবে কিন্তু সিলিকনগুলো ডালবো, যে লিকুইডগুলো আছে এই লিকুইডগুলো কিন্তু সুন্দরভাবে আমি ডালবো, প্লাসের মাধ্যমে সুন্দর করে একটু হালকা কাটে নিলাম। নেওয়ার পরে কিন্তু এই লিকুইডগুলো আমি সুন্দরভাবে ডালবো যাতে লিকুইডগুলো বাইরে না পড়ে যায়, ঠিক আছে।
পরার পরে কিন্তু আমি লাস্টে কিন্তু কী করবো, এটার মাঝখানে ওই যে মুখটা দিয়ে ডালতেছি, এই মুখটার মধ্যে কিন্তু একটা বক্স আছে, বক্সটা আমি এটা লাগাই দিন যাতে এটা 19-20 হয়ে যাতে না পড়ে। এটা কিন্তু একদিন পরে এটা কিন্তু হেভি টাইট হয়ে যাবে, শক্ত হয়ে যাবে, ঠিক আছে। এটা যেরকম কেবেলের দলে যেরকম এরকম দেখতেছেন এখন পানির মতো, তখন কিন্তু এটা পানির মতো থাকবে না, এটা কিন্তু হেভি হার্ড, অনেক শক্ত হয়ে যাবে। এটা যদি আপনি পানির মতো চুবাইও রাখেন তাতে আপনার কোনো সমস্যা হবে না, কোনো যায় আসে না। এটার ভিতরে এক বিন্দু পরিমাণ পানি ঢুকবো না, চুল পরিমাণ পানি ঢুকবো না এটার ভিতরে। তো এইভাবে কিন্তু আমরা সম্পূর্ণ কাজটা কমপ্লিট করলাম। তো যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই অন্য ভাইদের কাছে শেয়ার করে দিবেন। আর যারা বুঝছেন নাই অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। আর যদি আমার ভিডিওতে যদি কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যদি আমি ভুল করে থাকি অবশ্যই আমার কমেন্ট বক্সে আমাকে জানাবেন। অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে নেবেন, আর বেল আইকনটা বাজিয়ে আমাদের সঙ্গেই থাকবেন।